গ্রামের কাঁচা উঠোনে খড়ের পাটিতে বসে মা বিড়াল মাছ কাটতে, চুলায় গরম তেল, মা বিড়াল মাছ তেলেতে ভাজছে, চোখে ভাজা মাছের গন্ধে ভরে উঠেছে উঠোন। মা বিড়াল নিজে খাচ্ছে আর মাঝে মাঝে ছানাটিকে তুলে দিচ্ছে ছোট্ট মাছের টুকরো। পাটি পেতে ছানাটিকে পড়াচ্ছে। মা বিড়াল হঠাৎ উঠোনের পাশ দিয়ে আসছে। বাবা বিড়াল ছানাটি দৌড়ে এসে বাবার কোলে ঝাঁপিয়ে পড়ে। বাবা বিড়াল গায়ে পানি ঢালছে, ভেজা শরীরে রোদ পড়ে চকচক করছে। বাবা বিড়াল ভাত খাচ্ছে ধীরে ধীরে। মা বিড়াল এক হাতে হাত পাখা নিয়ে বাতাস করছে। মা বিড়াল আর ছানাটি বসে আছে। বাবা বিড়াল ধীরে ধীরে দোল দিচ্ছে। তিনজনে হেসে উঠছে। গ্রামের এই সন্ধ্যা শান্তি, সব মিলিয়ে এক টুকরো স্বপ্ন।